আলাইকুম এভরিওয়ান, দিস ইজ আতিক। ওয়েলকাম টু এ নিউ ব্লগ। দীর্ঘ 4 মাস পর নতুন ব্লগ আসছে। আর এটার পিছনে কারণ হচ্ছে প্রত্যেকটা ছেলেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে নিজের একটা বিজনেসের। তো আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। বর্তমানে আমি আমার নিজের বিজনেসে, আমার নিজের শপে বসে ভিডিওটা বানাচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে পুরোপুরি আমার শপ নিয়ে। আর এই 4 মাস পুরো শপটা নিয়ে ব্যস্ত ছিলাম। পুরো শপের ডেকোরেশন প্লাস হচ্ছে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু গুছাইছি। আর আলহামদুলিল্লাহ এখন সব পুরোপুরি ডান। তো চলেন এখন আমি আপনাদেরকে আমার শপটা দেখাই। আপনাদেরকে শপটা দেখানোর আগে একটু পরিচয় করে দিই। আমার বিজনেস পার্টনার সিফাত ভাই। তো সিফাত ভাই আর আমি দুজনেই মোটো স্টুডিওর টি শার্ট পরে ব্র্যান্ডিং করতেছি মোটো স্টুডিওর। সো আমি আর সিফাত ভাই দুইজনই হচ্ছে এই দোকানের ওনার। তো চলেন এবার আপনাদেরকে একটু পুরো শপটা দেখাই। তো এটা হচ্ছে কাঠের পুল নতুন রাস্তা, আর আমার শপটা হচ্ছে পুরান ঢাকা কাঠের পুল। অ্যান্ড এই হচ্ছে শপের এন্ট্রান্স। আর শপের ভিতরে ঢুকতেই এখানে হচ্ছে পুরোটা সার্ভিসিং এরিয়া। আর এটা হচ্ছে আমার বাইক আর সিফাতের বাইক, দুইজনের বাইক রাখা আছে। এই যে এখানে টুলস ঝুলানো আছে, ছোটোখাটো ডেকোরেশন করছি, একটু ফোকাস লাইট লাগানো আছে চারিদিকে। উপর সিলিংটা ব্ল্যাক করে দিছি যাতে একটু অ্যাস্থেটিক লুক লাগে। এই যে এই জায়গা অলরেডি কালি দিয়ে স্টাফরা কালা বানায় ফেলছে, সো ইগনোর ইট। তো এটা হচ্ছে পুরোটা সার্ভিসিং এরিয়া যেখানে একসাথে 4-5টা বাইক সার্ভিস করা যাবে। অ্যান্ড যদি ভিতরে যাই, এইটা হচ্ছে আমার শপের এরিয়া। অ্যান্ড এখানে খুব সুন্দর ফোকাস লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করছি। এই পাশে সেলফে হচ্ছে সব মোবিল ইঞ্জিন অয়েল রাখা আছে। অ্যান্ড এই পাশে যদি আসি, এই পাশে আফটার মার্কেট অনেক প্রোডাক্ট আছে, যেমন নিশিনের সামুরাই ব্রেক, আরসিবির প্রোডাক্ট আছে হিউজ, হোস পাইপ, ইটু, ক্লাচ, গ্রিপ। দেন হচ্ছে এখানে নেক্সটার ব্রেক প্যাড আছে, আফটার মার্কেট প্লাগ আছে, অ্যান্ড আরও অনেক কিছু, ড্যাশবোর্ড পলিশ আছে, মক্সি ফ্লাশার আছে। আর এই যে হায়াদিসু গ্রিপ খুবই পপুলার অ্যান্ড খুবই ভালো, অনেক প্রিমিয়াম একটা গ্রিপ। অ্যান্ড এখানে জেপিএ লাইট আছে, জমথাই চেন, WR3 চেন আছে, অ্যান্ড আর্কেড চেন আছে, চেন স্প্রকেট আছে, SSS আছে। অ্যান্ড হচ্ছে এখানে কেটিসির কুইক থ্রটল আছে। আর এই যে রেয়ার ডিস্কের ভিতরে GSXR এর R15 এর রেয়ার ডিস্ক আছে, CNDর প্রোডাক্ট আছে, R15 CBR। দেন হচ্ছে এখানে PSM আছে অ্যান্ড GPS ট্র্যাকারও আছে। আর এই পাঁচটা যে ডেস্ক পুরো সব মিলে হচ্ছে স্টক পার্টস রাখছি। তো আর এখানে খুব সুন্দর 2টা টিউলিপ চেয়ার দিছি কাস্টমার্স বসার জন্য। নিচের ফ্লোরিংটা পুরোটা কার্পেট, গ্রাস কার্পেট করছি। তো এই হচ্ছে মোটো স্টুডিওর লোগো, যেটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের ভিতরে খুবই সুন্দর ফুটছে। আর এই যে চেয়ার যেখানে বসে আমি এই পিসিতে কাজ করি। আর এটা হচ্ছে ফুল ওয়ার্ক স্টেশন, এখানে বসেই আমি সারাদিন কাজ করি। দেন হচ্ছে ইনস্ট্রাকশন দেই ওদেরকে। আর অনেক ভাই ব্রাদার আসে, তাদের সাথে বসে এখানে আড্ডা দেই। অল ওভার সব কিছু রাখারই চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ আরও প্রোডাক্ট আসবে, আরও নতুন নতুন প্রোডাক্ট ঢুকবে। তো আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, অথবা মোটো স্টুডিওর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন এইসব প্রোডাক্টের জন্য, বা কোনো পার্টস যদি আপনাদের প্রয়োজন হয়। আর সার্ভিস সেন্টারের জন্য আমি ডিসক্রিপশনে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা আমাদের দোকানের যে অ্যাড্রেস আছে সেটা দেখতে পারবেন। তো ফাইনালি 4 মাস অনেক কষ্ট করার পরে দোকানটা খুব সুন্দরভাবে সাজাইতে পারছি। আলহামদুলিল্লাহ নিজের কাছেও খুবই ভালো লাগতেছে, কারণ সবারই একটা স্বপ্ন থাকে নিজের শপে, নিজের বিজনেসের। তো দোয়া করবেন আমার জন্য আর আমার শপের জন্য, যাতে আলহামদুলিল্লাহ আরও অনেক উন্নতি করতে পারি। এই আর নিজের কাছেও খুবই ভালো লাগে যে আলহামদুলিল্লাহ এখন নিজের একটা বিজনেস আছে। তো আর যেহেতু আমি বাইক ফ্রিক, বাইক লাভার, তো এটা আমার প্যাশনের সাথে যায়। দ্যাটস ওয়াই এই বিজনেসটা আমার সাথে সুইটেবল। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, যদি দেখা করতে চান অবশ্যই দোকানে চলে আসবেন। আপনাদের সবাইকে ইনভাইট করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আলহামদুলিল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দিব, অ্যান্ড দোকানের ভিডিও আপনারা প্রতি ব্লগে টুকিটাকি দেখতে পারবেন। অ্যান্ড এতদিন গ্যাপ ছিল যেহেতু, তো আবার কন্টিনিউ করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দিবেন ভিডিওটা যদি ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, দিস ইজ আতিক সাইনিং আউট। আল্লাহ হাফেজ।